দর্শক, এই মুহূর্তে এমন একটা জায়গাতে আছি, আমার এক পাশে হচ্ছে সব ইরি ক্ষেত, চিরসবুজ ইরি ক্ষেত, চিরসবুজ। আমাদের প্রিয় বাংলাদেশের প্রধান ফসল ইরি ধান হচ্ছে প্রধান ফসল। আরেক পাশে আছে হলুদের রাজ্য, মানে হচ্ছে সরিষা ক্ষেত। এই পাশে হচ্ছে সবগুলো সরিষা ক্ষেত। খুবই সুন্দর লাগতেছে এই জায়গাটা, দেখার মতো একটা জায়গা। আপনি যদি প্রকৃতি প্রেমী হন তাহলে এই জায়গাটা আপনার জন্যই। দিস ইজ দ্য বিউটি অফ ভিলেজ।